হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। চলো আজ তোমাদের সাথে আমি একটা আনবক্সিং ভিডিও শেয়ার করি। তো রিসেন্টলি আমি এই ওয়াচটা মিন্ত্রা থেকে অর্ডার করেছিলাম। আমার ওয়াচের কালেকশন করতে ভীষণই ভালো লাগে, আমার এটা একটা হবি বলতে পারো। তো আমার কাছেই এই রকম এথনিক কালেকশন ছিল না, আর সোনাটার এই ওয়াচটা ভীষণই রিজনেবল প্রাইসে আমার খুবই পছন্দ হয়েছিল। সত্যি কথা বলতে হাতে পাওয়ার পরে এই জিনিসটা আরও বেশি সুন্দর। কমেন্ট ফর দ্য লিঙ্ক।